আপডেট কালারের মধ্যে এবং আপডেট গ্রাফিক্সের ফ্রিজ নিতে চান তাদের জন্য কিন্তু অনেক আপডেট ফ্রিজ চলে আসছে। আর 600 এ গ্যাস ইউজ করা হয়েছে, 100% কপার কন্ডেন্সার, আর ফুড গ্রেড প্লাস্টিক, ভার্জিন প্লাস্টিক ইউজ করা হয়েছে। ডিম লাভার তারা দেখেন কতগুলো ডিম রাখতে পারবে। আচ্ছা, এখানে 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 পাঁচটা বাটি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। ফ্রিজ কিনলেই বাটি ফ্রি। এগুলো গ্লাস আর এগুলো হলো মিরর গ্লাস, যেগুলোতে স্বচ্ছ দেখা যাচ্ছে। এটা সবচেয়ে রানি একটা প্রোডাক্ট। 10 ইয়ার্স ওয়ারেন্টি, ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাবেন। জি, তারপর এখানে তো ওয়াটার কুলার রয়েছে। কুরবানির সময় অনেকই ফ্রিজ চাহিদা থাকে, তো যারা নিতে চাচ্ছেন দাম বাড়ার আগেই কিন্তু নিয়ে নেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। এবং আজকে কিন্তু আপনাদের জন্য একটা গরমের মধ্যে ঠান্ডা অফার নিয়ে চলে আসলাম। বাইরে যেহেতু অনেক গরম, যাদের বাসায় ফ্রিজ আছে ছোট তাদের প্রয়োজন বড় ফ্রিজ, এবং যাদের বাসায় ফ্রিজ নেই তাদের তো একটা ফ্রিজ না হলেই নয়। এর জন্য ফ্রিজের উপর বিশাল ধামাকা ডিসকাউন্ট নিয়ে চলে আসলাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে। ভাইরা কিন্তু এই মানে আগুন বাজারেও একদম অফার প্রাইস দিতেছে এবং সবচেয়ে বেশি ডিসকাউন্ট দিয়ে কিন্তু ফ্রিজগুলো দিয়ে থাকছে। এবং এই শপে আসলে সব সময় পেয়ে যাবেন। ভাইকে আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন? জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুনলাম আপনারা নাকি আগের ডিসকাউন্টটাই দিতেছেন এখনো, মানে সবাই তো ডিসকাউন্ট কমিয়ে দিচ্ছে, কেউ আবার দিতেছেই না ডিসকাউন্ট, এবং পাশাপাশি নাকি গিফটও থাকছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে বিশনে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট 20% দিব, আর ডেলিভারি চার্জ 1000 টাকা সারা বাংলাদেশে। আচ্ছা, সারা বাংলাদেশে একটা গিফট থাকবে। আচ্ছা, অবশ্যই। এখন কিন্তু যে বাংলাদেশের পরিস্থিতি একটু খারাপ ডলারের কারণে, র মেটেরিয়াল শর্ট, প্রোডাক্ট শর্ট, তারপরেও কিন্তু আমরা সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে চেষ্টা করতে কাস্টমারকে সর্বোচ্চটাই দেওয়ার জন্য। আচ্ছা, যেহেতু ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে আমাদেরকে নক দিলে আমরা সর্বোচ্চ 20% ডিসকাউন্টটাই দিয়ে দেব। আচ্ছা, এটা কিন্তু এখন কোনোভাবেই পসিবল না। মানে যারা এখন নতুন করে ব্যবসা করতেছে বা নতুন করে মাল কিনতেছে তারাই মানে পাইকারি দামেই 20% পায়। আচ্ছা, বুঝতে পারছেন। ভাইরা হচ্ছে নিজেরাই হচ্ছে পাইকারি শপ, আর এটা হচ্ছে ভাইরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে, এবং ভিডিওর মাধ্যমে আপনারা খুচরা কিনতে পারবেন। অনেকগুলো লেটেস্ট এবং আপডেট ডিজাইনও আসছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। ভাই শুরুতে শপের অ্যাড্রেসটা বলে দেন। আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। আমাদের লোকেশন হলো ধলপুর বউবাজার, যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজার বললে আমাদের একদম শোরুমের সামনে চলে আসতে পারবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিলে ইনশাআল্লাহ আমরা রিসিভ করব। সারা বাংলাদেশে আপনারা হচ্ছে ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার পাবেন। ঢাকার বাইরে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত 1000 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, আর ঢাকার মধ্যে বাসা নিচ পর্যন্ত হবে। আচ্ছা, তো বুঝতেই পারছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে পছন্দের ফ্রিজগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। ভাই শুরু করবেন কি দিয়ে আজকে? সবসময় আমরা ছোট ফ্রিজ দিয়ে শুরু করি। সবচেয়ে ছোট ফ্রিজ হলো এটা। হ্যাঁ, কিন্তু আমরা এটা যেহেতু একটু খাটো, এটাই দেখাই। কিন্তু দেখে মনে হচ্ছে ওইটা বড়, এটা ছোট। জি জি, এটার ভিতরে জায়গা বেশি। এটা হলো 10 ফিট একটা ফ্রিজ। জি, আর এটার মডেল হলো BIS 150 লিটার। এটার নেট ভলিউম হলো 150 লিটার। বিশনের নেট ভলিউম যেটা ওটাই হলো মডেল, আর গ্রস ভলিউম হলো 175 লিটার। আর এটা প্রত্যেকটা ফ্রিজ কিন্তু ওয়াইড ভোল্টেজ রেঞ্জ, এই কারণে আপনার প্রত্যেকটা ফ্রিজে এক্সট্রা কোনো স্টেবিলাইজার ইউজ করা মানে আপনার আরো 2-3 হাজার টাকা সেভ হয়ে গেছে। জি, আচ্ছা, একটু ভিতরটা খুলে দেখাই। ওকে, 10 সেফটি একটা ফ্রিজ, মানে চ্যাপটা বড়, মানে পাশে অনেক বড়। যাদের কিনা একটু পাশে বড় প্রয়োজন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। জি, এই ফ্রিজটার মধ্যে খুবই রানিং একটা, মানে বাজেটের মধ্যে তো ফ্রিজটা খুব বেশি চলে। আর এটা এমআরপি হলো 28900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 23200 টাকা। মাত্র 23200 টাকা। জি, আচ্ছা, সাথে তো আপনাদের এক্সক্লুসিভ একটা গিফট থাকবে। জি, একটা গিফটটা দেখাই দেই। আচ্ছা, গিফটটা আকর্ষণ, হ্যাঁ, গিফট একদম ভিডিও শেষে দেখাই দেব। আচ্ছা, ভিডিওর শেষে একটা চমৎকার গিফট কিন্তু আমরা দেখিয়ে দেব। জি, আচ্ছা। আর এর পরবর্তী যে ফ্রিজটা দেখাবো, এই ফ্রিজটা হলো, এটা মডেল হলো BIS 142 লিটার। এটা নেট ভলিউম 142 লিটার, গ্রস ভলিউম হলো 148 লিটার। ওকে। আর বিদ্যুৎ বিল, এটা প্রত্যেকটা ফ্রিজে কিন্তু R600 এ গ্যাস ইউজ করা হয়েছে। এনার্জি রেটিং হলো 5 স্টার। আচ্ছা, এনার্জি সেভিং হওয়ার কারণে বিদ্যুৎ বিল খুবই কম আসে। মানে আপনার ইনভার্টার না হওয়ার কারণেও কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে, অনেক কম আসবে। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু R600 এ গ্যাস ইউজ করা হয়েছে, 100% কপার কন্ডেন্সার, ফুড গ্রেড প্লাস্টিক, ভার্জিন প্লাস্টিক ইউজ করা হয়েছে, যার কারণে খাবারে গন্ধ করবে না। কথাগুলো আমি প্রত্যেকটা ফ্রিজে বলবো না, মানে বললে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। মানে আমি প্রত্যেকটা ফ্রিজে, বিশনের প্রত্যেকটা ফ্রিজে এই জিনিসগুলো ব্যবহার করেছি। একটু জুম করে দেখাই দেন। আচ্ছা, এখানে যা আছে তারা সরাসরি দেখতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, 10 বছরের পাবেন হচ্ছে কম্প্রেসরের ওয়ারেন্টি, স্পেয়ার পার্টস 4 বছর, ফ্রি হোম সার্ভিস 4 বছর, আর 1 বছর রিপ্লেস গ্যারান্টি। 1 বছর রিপ্লেস, সম্পূর্ণ রিপ্লেস গ্যারান্টি পাবেন। জি জি। আচ্ছা, এর পরবর্তীতে 10 বছর পরেও কোম্পানির লোক হোম সার্ভিস দেবে, জাস্ট পার্টসের দাম দিতে হবে। ওকে। এটা ভিতরে একটা খুলে দেখায়। এখানে একটা চেম্বারও আছে। 9 সেফটি একটা ফ্রিজ। এটা 45-55 এর একটা ফ্রিজ। যাদের নরমাল একটু বড় লাগে তারা এই ফ্রিজটা নিতে পারে। আচ্ছা, আর প্রত্যেকটা ভিশনের ফ্রিজের প্লাস্টিকগুলো কিন্তু একটু অন্যরকম, ভার্জিন প্লাস্টিক পাবেন। ভার্জিন প্লাস্টিক, মানে একমাত্র ভিশন যেহেতু আরএফএল এর একটা অঙ্গ প্রতিষ্ঠান, এই কারণে এটা যে ভার্জিন প্লাস্টিক ইউজ করা হয়েছে। আচ্ছা,
এটা এমআরপি হলো 27400, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 22000 টাকা। আচ্ছা, আর এগুলো সব তো গ্লাস ডোরের ফ্রিজ? জি, সবগুলা গ্লাস ডোরের ফ্রিজ। এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো খুব সুন্দর একটা কালার, দেখেন খুব সুন্দর, একবার নতুন আসছে, আপডেট একটা কালার। যারা কিনা আপডেট কালারের মধ্যে এবং আপডেট গ্রাফিক্সের ফ্রিজ নিতে চান তাদের জন্য কিন্তু অনেক আপডেট ফ্রিজ চলে আসছে। জি, এটার মডেল হলো বিআইএস 180 লিটার, এটার গ্রস ভলিউম 202 লিটার আর নেট ভলিউম 180 লিটার। ওকে, এর ভিতরটা দেখেন, তিনটা তাক, হ্যাঁ ভালো জায়গায় কিন্তু স্পেস আছে। 12 সেফটি একটা ফ্রিজ। আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজে 2 থেকে 3টা করে কালার হয়। যেহেতু একটা প্রোডাক্ট একটু শর্ট, হয়তো দেখা যায় আপনার কালার নাও থাকতে পারে। যারা ফ্রিজ নিতে চায়, পছন্দ হয়, তারা খুব শীঘ্রই একটু হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে যোগাযোগ করে জিজ্ঞাসা করে নিবেন এই কালারটা আছে কিনা। যদি থাকে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবে। প্রাইস কেমন থাকবে এটা? এটার এমআরপি হলো 34500, আমরা 20% ছাড় দিয়ে রাখবো 27600 টাকা। 27600 টাকা। আর সারা বাংলাদেশে মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ। ওকে। আর এর পরবর্তীতে মানে এটা মনে হয় না সব শোরুমে আছে এই ফ্রিজটা। আচ্ছা, আসলে যতগুলো বাংলাদেশে ফ্রিজ আছে আর শোরুম আছে, মানে একদম নতুন আসছে, একবার সর্বপ্রথম আমি পেয়েছি কোম্পানির কথা অনুযায়ী। কোম্পানির যে উপর লেভেলের লোকজন আছে তারা বলছে সবার আগে আপনি পেয়েছেন, প্রোডাকশন করে আমি পেয়ে গেছি এই ফ্রিজটা, একদম আপডেট। কিন্তু ডিজাইনটা তো এখানে গোল্ডেনের কাছে একবারে ইউনিক সুন্দর লাগে, হ্যাঁ অনেক চেষ্টা করছে। তারপরে দেখেন এখানে চেম্বার করছে, মানে বিশাল জায়গা, মানে আপনার দেখে মনে হয় এটা কিন্তু পাশে অনেক স্পেস, ছোটর মধ্যে অনেক জায়গা পাবেন। এটা হলো নরমালে দেখেন, আমি নরমালে যারা ডিম লাভার তারা দেখেন কতগুলো ডিম রাখতে পারবেন। আচ্ছা, এখানে দেখছেন অনেক, কিন্তু খুব সুন্দর করছে ডিজাইনটা। আসলে এখানে চেম্বার পাবেন, অনেক ইউনিক ড্রয়ার পাবেন নিচে। জি, আচ্ছা। এটার মডেল হলো 280 লিটার, এটার গ্রস ভলিউম হলো 290 লিটার। ওকে, জি। এটার এমআরপি খুব কম রাখছে, বেশি করে নেই, -20% ডিসকাউন্ট দিয়ে 34200 টাকা আছে। 34200 টাকা খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন। চমৎকার এই ফ্রিজটা পেয়ে যাবেন 3D ডিজাইনের মধ্যে 34900 টাকা। এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো, যে ফ্রিজটা সবচেয়ে রানিং একটা ফ্রিজ, মানে এত বেশি চলে এই ফুলটা মিররের মধ্যে। এটা নিলে কিন্তু বাসায় ড্রেসিং টেবিল লাগবে না, ড্রেসিং টেবিল একদম আয়না করে দিয়েছে। জি, এটা একটা মিরর গ্লাস, এটা দাম একটু বেশি হয়। এগুলো হলো গ্লাস আর এগুলো হলো মিরর গ্লাস, যেগুলো তো স্বচ্ছ দেখা যাচ্ছে। এটা সবচেয়ে রানি একটা প্রোডাক্ট বাজেটের মধ্যে, বিশাল জায়গাও কিন্তু অনেক আপনারা পাবেন। এটা হচ্ছে উপরে ডিপ, প্রত্যেকটা নিচে নরমাল। জি, নিচে ডিপও আমাদের কাছে अवेलेबल আছে, ভিডিওতে দেখাবো। এটার মডেল হলো 305 লিটার, মানে এই জবা ফুলটাই সবচেয়ে বেশি চলে অনলাইনে আসলে। এটা এমআরপি হলো 46200, আমরা 20% ছাড় দিয়ে রাখবো হলো মাত্র 37000 টাকা। অনলি 37000 টাকা। তাহলে আপনি ডিসকাউন্ট পাইছেন 37000 মাইনাস 46200, দেখেন প্রায় 9200 টাকা। মানে আমরা ফ্রিজে 9000 টাকা ডিসকাউন্ট, 9200 টাকা। আমরা একদম সময়ের পর ইলেকট্রনিক্স থেকে একদম জলের দামে ফলের রস। আচ্ছা, আমরা কিন্তু খুব সীমিত লাভে আমরা প্রোডাক্টটা সেল করে থাকি। ভিউয়ার্স দেখেন এই চমৎকার কত সুন্দর ফ্রিজটা মাত্র 9000 টাকা অফারে পেয়ে যাচ্ছেন, একদম স্পেশাল প্রাইস 20% ডিসকাউন্ট। জি, 9200 টাকা ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট। জি, আচ্ছা। এরপর কোনটা দেখেন? আর আমরা একটা কথা বলি, আমরা যেহেতু ডিসকাউন্টে বেশি দিচ্ছি, অনেকে আবার সন্দেহ করে, যেহেতু ওই যে কোম্পানির শোরুম বা যা এলাকা শোরুমে 5-6%, 7% দিয়ে থাকে, বলে আপনি এত পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন? আমরা আসলে ওই যে বললাম পাইকারি দামে, মানে আপনি এক পিস নিলেও আমরা পাইকারি দামে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আর অরিজিনাল প্রোডাক্ট চিনবেন কিভাবে? অরিজিনাল একটু ওইদিকে দেখেন, আমি অরিজিনাল প্রোডাক্ট একটু চেনার উপায় দেখাই দিই। দেখেন এই যে এই হলো ওয়ারেন্টি কার্ড, এটা তো একবার ইনটেক, এখন খুলতেছি মাত্র, খোলা হয় না। আচ্ছা দেখেন অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায় যেটা, এই দেখেন এই যে একটা ওয়ারেন্টি কার্ড আছে, ভিশনের নিজস্ব ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ, এই কার্ডের মধ্যে একটা বারকোড আছে কিন্তু। আচ্ছা, এই যে একটা বারকোড পেয়ে যাবেন সিরিয়াল নাম্বার সহ। সিরিয়াল নাম্বার আর বডির একটা বারকোড আছে দেখেন। আচ্ছা, এই যে সিরিয়াল নাম্বার মিলিয়ে নেবেন। মিলিয়ে যদি নেন, এরকম ওয়ারেন্টি কার্ড ব্ল্যাঙ্ক থাকে, কোনো লেখা পয়সা যদি কাটা ছিটা কিছু না থাকে, তাহলে এটা অরিজিনাল প্রোডাক্ট এবং ইনটেক প্রোডাক্ট কিন্তু, এবং এটার সাথে পুরো কোম্পানির অরিজিনাল যে গ্যারান্টি ওয়ারেন্টি সেটা পাবেন। জি, তাহলে এটাই হলো জেনুইন প্রোডাক্ট চেনার উপায়। আর এই যে দেখেন এখানে কিউআর কোড আছে, এই কিউআর কোড স্ক্যান করলেও আপনাকে কোম্পানি ওয়েবসাইটে নিয়ে যাবে। আচ্ছা, এইভাবেই আপনি অরিজিনাল প্রোডাক্টটা চিনতে পারবেন। মানে এরকম যদি হয়, আপনি প্রোডাক্টটা নিয়ে নেবেন, কোনো চান্স নাই, যার কাছ থেকে নেন নিয়ে নেবেন। দেখেন 305 লিটারের গ্লাস ডোর আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে 305 লিটার একটা 3D ডিজাইন দেখেন। আচ্ছা, দেখেন ভিতরে জায়গায় স্পেস সেম ওটার মতোই, মিররের মতোই। এটার এমআরপি হলো 45200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 37200 টাকা। 37200 টাকা।
পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো এটা বিশ্বের সবচেয়ে বড় একটা ফ্রিজ। এটা কিন্তু আমার এবং ভাইয়ের চাইতে অনেক বড়, যারা কিনা বিশাল বড় ফ্রিজ 6 ফিটের উপরে। জি, যারা বড় সড়ো গরু কুরবানি দিবেন তারা এই ফ্রিজটা নিতে পারেন। আচ্ছা, এটা নিলে ডিপ ফ্রিজ কিন্তু এক্সট্রা ভাবে কিনতে হবে না, অনেক জায়গায় কিন্তু অনেক, যেহেতু সামনে কুরবানি আছে ভাই, কুরবানির সময় অনেকই ফ্রিজ চাহিদা থাকে, তো যারা নিতে চাচ্ছেন দাম বাড়ার আগেই কিন্তু নিয়ে নেন। হ্যাঁ হ্যাঁ, এটা এমআরপি হলো 49,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 40,000 টাকা। অনলি 40,000 টাকা। এটাতে ডিসকাউন্ট পাচ্ছেন 10,000 টাকা। ওকে, মাত্র এটাও 10,000 টাকা ডিসকাউন্ট। জি, আর হচ্ছে আমরা আরেকটা কথা বলে নেই, আমরা যে ডিসকাউন্টটা দিচ্ছি ওই ডিসকাউন্টটা পরিবর্তনশীল হতে পারে, মানে কম বেশি হতে পারে, যেহেতু প্রাইস বাড়ে কমে, প্রাইসও বাড়ে কমে, প্লাস কোম্পানি প্রতি মাসে রেটটা চেঞ্জ করে, মানে যে আমাদের ডিসকাউন্টটা দেয় ওটা কিন্তু চেঞ্জ করে। এখন হচ্ছে আপনার মে মাস চলতেছে, এখন সামনে যদি জুন মাস আছে, জুন মাসে যদি কোনো কারণে পরিবর্তন করা লাগে, অনেকে বলবে যে ভিডিও আছে 15 দিন হয়েছে 20 দিন হয়েছে, আপনি ডিসকাউন্ট কেন চেঞ্জ করছেন? এই জন্য আমি ভিডিওতে বলে দিলাম এটা পরিবর্তনশীল। এটা মে মাস চলতেছে, মে মাসে আমরা 20% দিব, আমরা চেষ্টা করব সর্বোচ্চ বেশি দিতে। আপনি আসার আগে ভাইকে একটা কল দিয়ে আসবেন যে কত পার্সেন্ট চলতেছে, তাইলে মনে হয় সবচেয়ে ভালো যে হয়। মাসে যে অফার চলে এই হলো কথা। আচ্ছা, যদি আমরা ম্যাক্সিমাম সময় 20% রাখছি, কিন্তু আবার যে অনেক ফেব্রুয়ারি মার্চে 22%ও রাখছি, মানে তাহলে আপনি মিস করলেন যে একটু বেশি পাইতাম, ভিডিও তো ছিল 20, তো অবশ্যই আসার আগে একটু ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। হ্যাঁ হ্যাঁ, মানে খুব বেশি বেশ কম না, 2-1% হয়তো এদিক সেদিক হয় মাঝে মধ্যে ভাই, আমরা তো চেষ্টা করি পুরোটাই সর্বোচ্চ দেওয়ার। জি, এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো ওপাশে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে বিশনের আরো কিছু ফ্রিজ রয়েছে। জি, খুব সুন্দর একটা মডেল দেখেন, এটার ডিজাইনটাও খুবই সুন্দর, কালোর সাথে ব্লু কম্বিনেশন। হ্যাঁ, ব্লু কম্বিনেশন দেখেন, ব্লু। এটার মধ্যে ভালো জায়গা স্পেস আছে, তারা মিডিয়াম ফ্যামিলি, আচ্ছা, তারা 5-6 জনের ফ্যামিলির মধ্যে তারা ফ্রিজটা নিতে পারে। 50-50 এর মতো, সবগুলো 50-50। আচ্ছা, আর এটা এমআরপি হলো 35,900, আমরা 20% ছাড় দিয়ে রাখবো হলো 28,700 টাকা। 28,700 টাকা। সাথে একটা গিফট থাকবে, কিন্তু গিফটটা কিন্তু আকর্ষণীয় গিফট, হ্যাঁ, মহিলাদের খুব দরকারি একটা গিফট। আচ্ছা, এর পরবর্তীতে 200 লিটারই একটা মিরর ফ্রিজ, এটা নিলে তো ড্রেসিং টেবিল একদমই লাগবে না। আচ্ছা, এটা পুরো পা থেকে মাথা পর্যন্ত সবই দেখা যাবে। জি, এটাও স্পেস সেম। এটা এমআরপি 1,000 টাকা বেশি, 36,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 29,500 টাকা রাখবো। 29,500 টাকা। আচ্ছা, এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো এই ফ্রিজটা একটু বড়, 217 লিটার একটা ফ্রিজ। এটা এখানে চেম্বার আছে 4টা তাক, কিন্তু আপনি ফুল স্পেসটা ইউজ করতে পারবেন। এটা হলো নরমাল। এটার এমআরপি হলো 36,700, আমরা 20% ছাড় দিয়ে রাখবো হলো 29,400 টাকা। 29,400 টাকা। আচ্ছা, যারা ডয়ার ফ্রিজ দিতে চায় তারা এই ফ্রিজটা নিতে পারেন, ফুল ডয়ার। জি, 4টা ডয়ার আছে, আপনি চাইলে ডয়ার খুলে ইউজ করতে পারবেন। আচ্ছা, যার যেভাবে সুবিধা। ডয়ার ইউজ করার সুবিধা হলো একটার ফ্লেভার আরেকটার মধ্যে যায় না। আচ্ছা, ইদানিং ডয়ার ফ্রিজগুলাই চাহিদা বাড়ছে, আগে ডয়ার ফ্রিজ একদম চলতো না। ওকে, এটা হলো মিরর, এটার এমআরপি হলো 40,300, আমরা 20% ছাড় দিয়ে রাখবো হলো 32,300 টাকা। 32,300 টাকা। এর পরবর্তীতে এটা 252 লিটারের, এই কালারটা অনেক সুন্দর, মহিলারা খুব পছন্দ করে, পিঙ্ক কালার। এটা ডয়ার সিস্টেম, এটা 1,000 টাকা এমআরপিতে কম। এটা হলো 39,300 মাইনাস 20% ছাড় দিয়ে রাখবো 31,500 টাকা। 31,500 টাকা। এর পরবর্তী 262 লিটার একটা ফ্রিজ, 262। প্রত্যেকটা মডেলের মধ্যে আবার এই যে মানে 200 লিটার পর থেকে মিররও হয়। এটা 262 হলে গ্লাস, এটার মধ্যে আবার মিররও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই। এটার এমআরপি হলো 39,900, আর মিররের এমআরপি হলো 40,900। আচ্ছা, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 32,000 টাকা, আর ডেলিভারি চার্জ 1,000 টাকা সারা বাংলাদেশে। ওকে, এর পরবর্তী যে ফ্রিজটা দেখাবো টোটালি নন ফ্রোস্ট একটা ফ্রিজ, দেখেন আচ্ছা, অনেক সুন্দর একটা ফ্রিজ। এদিকে চাইলে আপনি পানি খেতে পারবেন, মানে পানি খাওয়ার জন্য ফ্রিজ খোলা লাগবে। এটা হলো পুরোটা ডিপ, আর এটা হলো পুরোটা নরমাল। আচ্ছা, এইটা একটা ফ্রিজ, এইগুলো আপনি সাজা নিতে পারেন আপনার পছন্দ মতো, ছোট বড় করে, মানে কোন চেম্বার যদি বড় দরকার হয় বড় করবেন, ছোট করে। যারা কিনা আসলে ভিশনের মধ্যে ডাবল ডোর খুঁজতেছিলেন এতদিন, জি, ডয়ার আছে দেখেন, এখানে দুইটা চেম্বার, অনেক বড় বড়। ওকে, অনেক সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজটা যদি হিটারসি স্যামসাং দিতে দেন 2 থেকে 2.5 লাখ টাকা এমআরপি পড়বে। সেটা 10 ইয়ার্স ওয়ারেন্টি, ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাবেন। জি, তারপর এখানে তো ওয়াটার কুলার রয়েছে। জি, আর এটার এমআরপি হলো 99,900 টাকা, আমরা 20% ছাড় দিয়ে 80,000 টাকা রাখবো। আচ্ছা, অনলি 80,000 টাকা। এটা ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে, কারণ যেহেতু এটা বড় একটা ফ্রিজ,
এটা ডেলিভারি চার্জ সম্পর্কে জানতে হলে ফোন দিয়ে দিন। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন ডাবল ডোরের ফ্রিজ মাত্র ৮০,০০০ টাকা হলেই কিন্তু পেয়ে যাবে। মানে এই ফ্রিজটা ছাড়া বাকি সবগুলো ফ্রিজে কিন্তু ডেলিভারি চার্জ মাত্র ১০০০ আচ্ছা, মাত্র ১০০০ টাকা। আর এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, লোকেশন অনুযায়ী আর কি। আচ্ছা, তো ভাই বলছিলেন একটা গিফট দেখাবেন, গিফটটা যদি দেখিয়ে দেন। দেখেন এটাতে আপনি বিরিয়ানি রাখতে পারবেন। এই যে গিফটটা ফুল জুড়ি, এখানে 5টা বাটি আছে, একটু খুলে দেখাই দেই আমরা। আচ্ছা, যারা আসলে ফ্রিজ কিনলেই কিন্তু পেয়ে যাবেন। একবার ঈদ পর্যন্ত পাবেন, এটা ডিসকাউন্ট যাই থাকুক, একদম 20% 18% যাই থাকুক, এটা কিন্তু পেয়ে যাবেন। মানে এই কুরবানির ঈদের আগ পর্যন্ত ফ্রিজ কিনলেই পাবেন এইটা 5টা বাটি, একদম 5টা বাটি একটু সাজায় দেখেন, খুব সুন্দর। এগুলো কিন্তু খুব দরকারি। এই যে এটাতে আদা রাখবেন, আদা ব্লেন্ডার করে রাখবেন, রসুন ব্লেন্ডার করে রাখবেন। তারপরে এই যে এটাতে বিরিয়ানি রান্না করে আমাদের জন্য নিয়ে আসবেন পরবর্তীতে। আরো বাটি আছে দেখছেন, একবার খুব সুন্দর একটা গিফট কিন্তু। আচ্ছা, আর এগুলো সবগুলো দরকারি। এগুলো যদি আপনি আলাদা আলাদা করে কিনতে যান বেস্ট বাই থেকে, এগুলো আরএফএল এর প্রোডাক্ট, বেস্ট বাই থেকে যদি কিনতে যান আপনার একবারে 800 থেকে 1000 টাকা লাগবে। আচ্ছা, পাবেন সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন। খুব মজবুত কিন্তু আরএফএল এর প্রোডাক্ট, আরএফএল এর প্লাস্টিক। আচ্ছা, এই 5টা বাটি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, ফ্রিজ কিনলেই বাটি ফ্রি। জি। আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন সরাসরি ফ্রিজ রিলেটেড দরকারি জিনিস কিন্তু। আচ্ছা, তো অবশ্যই যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন। এছাড়া ভিশনের যত প্রোডাক্ট রয়েছে ভাইদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।